এই ছোট্ট বাচ্চা যখন মায়ের থেকে খাচ্ছে অর্থাৎ ব্রেস্ট ফিডিং করছে, তখন সে একটানা যদি অনেকক্ষণ খায় কি হবে, অনেকটা বায়ু তার ভেতরে চলে গেলে সে কিন্তু হেঁচকি তুলতে পারে। যাকে ফর্মুলা মিল্ক যদি খাওয়ান, সেটাও যদি সে একসঙ্গে বা অনেকক্ষণ ধরে ফিডিং বটলে ফিড করে, তাহলেও কিন্তু সে হেঁচকি তুলতে পারে। অর্থাৎ তার পেটটা যদি একটু অতিমাত্রায় ভরে যায়, তাহলে কিন্তু তার হেঁচকি হতে পারে। শোয়ার গণ্ডগোলের জন্য কিন্তু অনেক সময় হেঁচকি হয়। যদি বাচ্চাকে ঠিকঠাক ওর না শোয়ানো হয়, তার জন্য হেঁচকি হয়। আরও একটা কারণে হয়, সেটা হচ্ছে যদি ঢেকুর ঠিকঠাক না তোলানো হয়। ঢেকুর যদি ঠিকঠাক না ওঠে, ঢেকুর তুলতে গিয়েও কিন্তু বাচ্চা অনেকক্ষণ হেঁচকি করে। 10 মিনিট 15 মিনিট ধরে কিন্তু হেঁচকি করতে পারে, এটা একদমই নর্মাল, এতে ভয়ের কিছু নেই। একটা কথা প্রচলিত আছে যে এই নিউবর্ন বেবিরা নাকি পেট বড় করার জন্য হেঁচকি তোলে।